ভালো করো মরছে খাও খাও এই তো একটা ভালো মতো পড়বো তারপরে মানে নিচে যাও নিচে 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 যাও সেখানে আমি রেখে দিন যাও ধরো একটু জায়গার মধ্যে উনি যদি পাশে উনি তো করে দিতে হবে আমি পাশা চলে যা নিচে ডাক্তার আছে যা যা যাচ্ছি আবার আছে প্রায় আসবে এবার। আমাদের জন্য খাচ্ছে রুটি ফুটি সব দিয়ে দেবে পাঁচ দিনে খাবে সেটা দিদিকে ঘুম পাচ্ছে দুজনে বললো পাঁচ দিনে যাও নেই